কোথায় পাবেন এই সৌন্দর্যটা? গ্রামের মেঠো পথ দিয়ে খালি পায়ে বাজার থেকে ফেরার দৃশ্যটা ছিল অসাধারণ। গ্রামীণ সৌন্দর্যের কারণে যে কাউরে প্রেমে পড়তে হবে, কারণ এত সুন্দর মেঠো পথ, এত সুন্দর মানুষ আর এত সুন্দর পরিবেশ, যেদিকেই তাকাবেন সেদিকেই যেন অতুলনীয় এক সৌন্দর্য। অনেকেরই 90 শতক এবং 80 শতকের কথা মনে পড়ে যাবে, এখনো সেই প্রাচীনভাবে চুল দাড়ি কাটানো হয় গ্রামীণ হাট বাজারে। বাজারে যাবে কিন্তু খাবার জিনিস বাড়িতে নিয়ে আসবে না, এটা কোনো কথা নয়। কারণ হচ্ছে আগের প্রাচীন মানুষেরাই ছিল বাজার থেকে টাটকা জিনিস নিয়ে বাড়িতে নিয়ে আসতো। যদি আমার এই ভিডিওটি দেখে শৈশবের কথা মনে পড়ে যায়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকবেন ইনশাল্লাহ।